আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে দেখাবো সেমাই রেসিপি। তো ফার্স্টে 1 লিটার দুধ গরম করে নিলাম, এর ভিতরে এলাচ দারচিনি দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম নারিকেল কুচি। যেহেতু আজকে লম্বা সেমাই রান্না করব, নারিকেল কুচিটা দিলে টেস্ট অনেক ভালো আসবে। নারিকেল কুচি দেওয়ার পরে দিয়ে দিব পরিমাণ মতো চিনি, আপনারা আপনাদের চাহিদা মতো দিতে পারেন, কম বেশি। তারপরে দিয়ে দিব সামান্য একটু লবণ, লবণটা দিলে টেস্টটা ভালো আসবে খেতে। তারপরে দিয়ে দিব সেমাইগুলা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব সেমাইটা। কিছুক্ষণ নাড়াচাড়ার পরে সেমাইটা প্রায় হয়ে গেল আমাদের। এখন পরিবেশন করব কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ দিয়ে। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।